আলহামদুলিল্লাহ, আমরা আজ ক্যাট 307C এই গাড়িটা ডেলিভারি দিচ্ছি আমাদের 1 নম্বর অফিস তৈরি এন্টারপ্রাইজ থেকে। গাড়িটি যাবে নরসিংদী। আমাদের এই কাকু নিল। কাকু, আমাদের সার্ভিস কেমন লাগছে? ভালো লাগছে? কোনো কমপ্লেন আছে? যেভাবে চাইছিলেন গাড়ি রেডি করে দিতে পারছি? যাক, আলহামদুলিল্লাহ। কাকুর জন্য দোয়া করবেন সবাই। আর দেখতে দেখুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি, আর ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।